এই ভিডিওতে আপনাকে প্লে স্টোরের এমন একটি অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে যে অ্যাপটির মাধ্যমে আপনি হাজার হাজার রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনগুলো ফ্রিতেই আপনার মোবাইলে ইউজ করতে পারবেন। প্রতিদিন আলাদা আলাদা রিংটোন ব্যবহার করলে আপনার বন্ধুরাও অবাক হয়ে যাবে, তারাও কিন্তু এই অসাধারণ অ্যাপটি আপনার কাছ থেকে নিতে চাইবে। আশা করি এই জন্য ভিডিওটি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে মোবাইলের অসাধারণ রিংটোন অ্যাপটির সঙ্গে পরিচিত হয়ে নেবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন প্রতিবারের মতন টেক অন বাংলা চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং এপিসোড। আর এই সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রতিবারের মতন আমি থাকবো আপনার বন্ধু নাসিম। আপনি মোবাইলে প্রতিদিন আকর্ষণীয় রিংটোন চেঞ্জ করে সেট করতে পারবেন, ফলে আপনার বন্ধুরা সবাই অবাক হয়ে যাবে, কারণ এত আকর্ষণীয় রিংটোন কারো অ্যান্ড্রয়েড ফোনে এখনও সেট করা পসিবল হয়নি। এই জন্য প্রথমে আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে গুগল প্লে স্টোরে চলে আসবেন এবং সার্চ বক্সে মোবাইল রিংটোন লিখে সার্চ করবেন। এখানে হিউজ পরিমাণ অ্যাপস শো হবে। আপনি 3 নম্বরের অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটির রেটিং পয়েন্ট খুবই ভালো, আর যারা ব্যবহার করেছে প্রত্যেকেই কিন্তু অনেক ভালো ফেসিলিটিস পেয়েছে। আপনি কমেন্টগুলো পড়লেও বুঝতে পারবেন। অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক আপনার সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। প্রথমে যখন অ্যাপটি ওপেন করবেন, উপরের দিকে কিছু অপশন দেখতে পাবেন, টপ, পপুলার, লেটেস্ট, ক্যাটাগরিজ, এরকম। আপনি এখান থেকে টপ অথবা পপুলারে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে নিচের দিকে লক্ষ্য করলে হিউজ পরিমাণ রিংটোন দেখতে পাবেন। আপনি যতই নিচের দিকে যাবেন ততই কিন্তু রিংটোন শো হবে। এখানে এত বেশি রিংটোন অ্যাড করে দেওয়া হয়েছে, আপনি হয়তো দেখে শেষ করতে পারবেন না। প্রত্যেকটি রিংটোন আপনি প্লে করে শুনতে পারবেন, এই জন্য সিম্পলি প্লে আইকনে ক্লিক করতে হবে। রিংটোনটি যদি প্লে না হয় তাহলে আপনি পুনরায় প্লে আইকনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে দেখতে পাবেন রিংটোনটি প্লে হয়ে যাবে। এখন আপনি নিচের দিকে লক্ষ্য করুন, যদি এই রিংটোনটি আপনার পছন্দ হয় তাহলে সেট রিংটোনে ক্লিক করবেন এবং এখান থেকে সেট আস রিংটোনে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের ডিফল্ট রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। কখনো কল আসলে কিন্তু এই রিংটোনটি বাজবে। আপনি মেসেজের জন্যও এই রিংটোনটি সেট করতে পারেন, সেই সঙ্গে অ্যালার্মের জন্য সেট করতে পারবেন। আপনি প্রত্যেকটি রিংটোন এখানে শুনবেন আশা করি, এবং যে রিংটোনটি ভালো লাগে প্রতিদিন রিংটোন চেঞ্জ করবেন আপনার মোবাইলের। এই ভিডিওতে আমি আপনাকে খুব শর্টভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় প্রবলেম হয়নি। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রতিদিন আকর্ষণীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।